আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাপ্লিকেশন পরিচয় করে দেবো আপনাদের মাঝে, ঠিক আছে? তো এই অ্যাপ্লিকেশনের কাজটা যদি আপনারা করেন, ঠিক আছে, যে কেউ যদি আপনার পাশে যায় অথবা আপনার বন্ধু বান্ধব যদি এই অ্যাপসের কাজটা যদি দেখে, তাহলে আপনার হাতে পায়ে ধরবে, ঠিক আছে? আপনার বলবে যে বন্ধু এটা তুই কীভাবে করলি, ঠিক আছে, এটা আমাদের মোবাইলেও সেট করে দেয়, ঠিক আছে? তো বন্ধুরা, এই কি কাজ এই অ্যাপ্লিকেশনের আমি পুরো আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে পুরো দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা, আর এই অ্যাপ্লিকেশনটা আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, চাইলে আপনারা ওই জায়গাতে ডাউনলোড দিয়ে নিতে পারেন, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে বলছি, ভিডিওটা দেখার পর যদি আপনাদের ভালো লাগে, উপকার আসে, তাহলে আমার ভিডিওটা একটা লাইক দিবেন। আর ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাইবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ধরেন আপনারা অ্যাপটা ডাউনলোড দেওয়ার পরে কী করবেন, শুরুতে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস শুরু করবে, ঠিক আছে বন্ধুরা? তো আপনারা দেখেন পুরা। তারপর আপনি কী করবেন, এরকম একটা ইন্টারফেস শুরু করবে, ঠিক আছে? শুরু করার পর আপনি কী করবেন, এই জায়গায় কিন্তু দুইটা অপশন, ঠিক আছে? তো আপনারা কী করবেন, এই যে এই অপশনটার ভিতরে ক্লিক করবেন, ঠিক আছে? এর ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই যে জায়গায় ক্লিক করে দেবেন, ঠিক আছে বন্ধুরা? জায়গায় ক্লিক করে দেবেন, দেওয়ার পরে অ্যালাউ করে দেবেন, ঠিক আছে? অ্যালাউ করে দেওয়ার পর আবার ওকেতে ক্লিক করে দেবেন। তারপর কী করবেন, এটা আপনারা চালু করে দেবেন। দেওয়ার পরে আবার ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনের কাজটা হলো কি, ধরেন এই জায়গায় আপনার এত সুন্দর সুন্দর রিংটোন, ঠিক আছে? আপনি যে রিংটোনগুলো যে আপনার মোবাইলে সেট করেন, ঠিক আছে, আপনার বন্ধু বান্ধব দেখলে অথবা আপনার বন্ধু বান্ধব এই রিংটোনটার শব্দটা শোনে, তাহলে আপনার হাতে পায়ে ধরবে যে এটা তুই কীভাবে ডাউনলোড দিলি, কীভাবে তুই কী করলি, কীভাবে তোর মোবাইলে সেট করলি, আমাদেরও মোবাইলে সেট করে দেয়, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন আপনি চাইলে এই রিংটোনগুলো বাজার শুনতে পারবেন, ধরে এই জায়গায়, ঠিক আছে বন্ধুরা? দেখছেন, দেখেন বন্ধুরা, এই জায়গায় কিন্তু কয়েকটা অপশন, ঠিক আছে? তো আপনারা এই অপশনে ক্লিক করতে পারেন। ক্লিক করে আপনি এই জায়গায় দেখেন রিংটোন আছে, এই যে জায়গায় রিংটোন আছে, ঠিক আছে? এই জায়গায় রিংটোন আছে, এই জায়গায় দেখেন নিউ, একদম নিউ রিংটোন এগুলো, দেখছেন? একবার নিউ রিংটোন এটি, দেখছেন বন্ধুরা? দেখছেন এই রিংটোনগুলো যে আপনারা বলে করেন, ঠিক আছে বন্ধুরা? আমি কিন্তু পুরো রিংটোনটা আপনাদের বাজিয়ে শোনাইতে পারতেছি না, ঠিক আছে? তাহলে কিন্তু আমার কপিরাইট হওয়ার সম্ভাবনা থাকবে বেশি, ঠিক আছে? তো বন্ধুরা, যদি রিংটোনটা আপনি সেভ করতে চান, ঠিক আছে, টাচ করবেন। টাচ করার পরে দেখেন এই জায়গায় কিন্তু কয়েকটা অপশন আছে, ঠিক আছে? এই জায়গায় দেখেন বন্ধুরা আপনার অ্যালার্ম, তারপরে এই জায়গায় দেখেন সেভ নাম্বারে, ঠিক আছে? এই জায়গায় আপনি শেয়ারও করতে পারবেন চাইলে এই রিংটোনটা। তারপরে এই জায়গায় দেখেন আপনার মানে কল, ঠিক আছে, মানে যে কোনো নাম্বারে। আর যদি আপনি যে পার্সোনাল একটা নাম্বারে কল মানে সেট করতে চান, তাহলে এই জায়গায় ক্লিক করবেন। আর যদি আপনি অল যে কোনো যে কল দিব, যাতে সবাই যাতে কল দিলে যাতে আপনি রিংটোনটা যদি শুনতে আপনার বাজে, ঠিক আছে, তাহলে আপনার এই জায়গায় ক্লিক করে দেবেন, ঠিক আছে? আর যদি আপনি অ্যালার্মে সেট করেছেন, তাহলে এই যে অ্যালার্মে ক্লিক করতে পারেন, ঠিক আছে? তো ধরেন আপনি যদি যে কোনো একটা নাম্বার সেভ করবেন, তাহলে এই জায়গায় ক্লিক করার পরে দেখেন আপনার কিন্তু এরকম ইন্টারভিউ শুরু করতে শুরু করার পরে দেখেন আপনার ডাইরেক্ট মোবাইলে সেভে নিয়ে যাবো। সেভে যে মোবাইল নাম্বারগুলো আছে ওই নাম্বারতে আপনি যে কোনো একটা নাম্বার সেভ করুন, ঠিক আছে? তো ধরেন আমি সব যে কোনো নাম্বারে কল দিলে যাতে আমার বাজে আমি সেটা সেভ করবো, তো আমি এই জায়গায় ক্লিক করে দিলাম। অলরেডি কিন্তু আমার মোবাইলে কিন্তু এই রিংটোনটা সেভ হয়ে গেছে, ঠিক আছে? অলরেডি কিন্তু এই মোবাইলে আমার রিংটোনটা কিন্তু সেভ হয়ে গেছে। আপনি চাইলে শেয়ারও করতে পারেন, যে কোনো ইয়াতে রিংটোনের ইয়েটা আপনি শেয়ার করতে পারেন, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, এইভাবে আপনারা এই রিংটোনগুলো সেভ করবেন আপনার মোবাইলে, ঠিক আছে? তো বন্ধুরা, এই দুর্দান্ত অ্যাপটা ডাউনলোড দেবেন কোথা থেকে না? তো ডাউনলোড দেওয়ার জন্য কী করবেন আপনারা, এই যে এই গুগল প্লে স্টোরে চলে যাবেন, ঠিক আছে? এই গুগল প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পরে এই জায়গায় যায় লিখবেন রোমান্টিক রিংটোন, ঠিক আছে? রোমান্টিক রিংটোন লিখবেন, ঠিক আছে বন্ধুরা? এই দেখেন আমি কিন্তু এই জায়গায় লেখা আছে, এই যে আমি কিন্তু লেখা আছে এই জায়গায় রোমান্টিক রিংটোন, ঠিক আছে? রোমান্টিক রিংটোন লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখেন এই জায়গায় কিন্তু এরকম একটা ইন্টারভিউ শুরু করে দেখেন হাজার হাজার অ্যাপস কিন্তু এই জায়গায় আসবে, ঠিক আছে? তো আপনারা কী করবেন, এই যে 2 নম্বরে যে অ্যাপটা এলো, ঠিক আছে, এই অ্যাপসের কালারটা আপনার লোগোটা দেখেন, এই 2 নম্বর অ্যাপটা আপনারা ডাউনলোড দেবেন, ঠিক আছে? আমি কিন্তু ডাউনলোড দিয়েছি, ঠিক আছে বন্ধুরা? এটা কিন্তু 1 মিলিয়ন প্লাস কিন্তু ডাউনলোড হয়েছে, ঠিক আছে? তো আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড দিয়ে আপনার মোবাইলে সেট করে নেবেন রিংটোনগুলো, তাহলে কিন্তু
যে কেউ কিন্তু আপনার মোবাইলের রিংটোনের শব্দটা শুনলে কিন্তু অবাক হয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা এইভাবে আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড দিয়ে আপনার মোবাইলে সেট করবেন এই রিংটোনগুলো, ঠিক আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফেজ।